হ্যালো বন্ধুরা, শ্রীকৃষ্ণ ইলেকট্রনিক্সে সবাইকে আরেকবার স্বাগত। আমি প্রসেনজিৎ। আজ আমি আবার একটা নতুন ভিডিও এসেছি, সেটা হচ্ছে অনিডা 14 ইঞ্চি টিভিতে ডিসপ্লে আছে, সাউন্ডও আছে, কিন্তু ভিডিও নেই। তো এটা কী করে রিপেয়ারিং করে সেটা আমি দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভোল্টেজগুলো চেক করতে হবে। ভোল্টেজটা চেক করলে বোঝা যাবে প্রবলেমটা কোথায়। মিটারটাকে ডিসি 600 রেঞ্জে রাখলাম। ভোল্টেজটা মেন ভোল্টেজটা কত আছে দেখা যাক। বি প্লাসে ভোল্টেজটা আছে 115, ওকে আছে। একশো পনেরো, ওকে, এটা 115 ভোল্টের সেট। আচ্ছা, 180টা 175.4, এই ভোল্টেজটাও ঠিক আছে। এবার যেটা দেখতে হবে সেটা হচ্ছে এবিএল ভোল্টেজটা দেখতে হবে। এবিএল ভোল্টেজটা দেখতে হবে। এবিএল ভোল্টেজ 2.9, এটা হচ্ছে ভোল্টেজটা কম দেখাচ্ছে। এটা মিনিমাম 5 ভোল্টেজ থাকতে হবে। এটা 2.9 দেখাচ্ছে, মানে কম, ভোল্টেজটা কম হচ্ছে। কেন হচ্ছে সেটা দেখা যাক। 1.2, এখানে একটা রেজিস্ট্যান্স হয়ে ভোল্টেজটা যাচ্ছে। রেজিস্ট্যান্সের এপারে দেখা যাক। সেভেন 7.9, মানে ভোল্টেজটা তো ওইদিকে যাচ্ছে না, সেই জন্য প্রবলেমটা হচ্ছে। আর 149 রেজিস্ট্যান্সের নাম্বার আছে, এটা 6.8K রেজিস্ট্যান্স আছে। ভোল্টেজটা এখান দিয়েই ড্রপটা হচ্ছে। রেজিস্ট্যান্সের প্রবলেম আছে, এটা চেঞ্জ করলে বোঝা যাবে প্রবলেমটা সলভ হলো কি। তো চেঞ্জ করে দেখা যাক। এই রেজিস্ট্যান্সটা আমার কাছে একটা সেম রেজিস্ট্যান্স একটা অন্য পিসিবিতে ছিল, সেটা আমি ওখান থেকে খুলে লাগাচ্ছি। নাহলে এসএমডি রেজিস্ট্যান্স আমার কাছে অন্য লুজ ছিল না, তো আমাকে একটা অন্য পিসিবি থেকে খুলে লাগাতে হচ্ছে। এটা 6.8K রেজিস্ট্যান্স হবে। এটা খুব সাবধানে সোল্ডারিং করতে হবে, খুবই সূক্ষ্ম। সোল্ডারিং মোটামুটি হয়ে গেল। একটু পরিষ্কার করে নিতে দরকার আছে ভালো করে, যাতে শর্ট না হয়ে যায়। এরপর একবার ভোল্টেজটা চেক করে দেখব কত ভোল্ট আছে। এইটা একটা ছবি তুলে, এটা একটা বানাও, এটা ছবি তুলে এটা গোল করে দিয়ে ওটাই কি বলে বানিয়ে দেবো। মিটারটাকে ডিসি 20 ভোল্টে রাখলাম। এখানে যেটা 2.5 দেখাচ্ছিল সেটা এখন 5.3 5.4 হয়ে গেছে, মানে ভোল্টেজটা বেড়ে গেল। আশা করছি এবার এটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। ভোল্টেজটা ঠিকঠাক হলো। 5.4।
ওকে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, এবং যদি না সাবস্ক্রাইব করবেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটাকে প্রেস করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।